সিলেট নগরীতে পানি কমতে শুরু করলেও সীমান্তবর্তী এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। নতুন করে প্লাবিত হয়েছে আরও 4টি উপজেলা। এছাড়া বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে হবিগঞ্জ, কুড়িগ্রাম, গাইবান্ধা ও জামালপুরে। বন্যার্তদের সহায়তায় দেওয়া হচ্ছে শুকনো খাবার ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, তবে তা প্রয়োজনের তুলনায় কম। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফরিদুর রহমান। কয়েকদিন ধরে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করলেও সিলেট শহর থেকে নামতে শুরু করেছে বন্যার পানি। তবে সীমান্তবর্তী এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। নতুন করে প্লাবিত হয়েছে আরও 4টি উপজেলা। সরকারি রাস্তার বাজায় আমরা জীবন বাঁচাইছি, আমরা উপকার উদ্দুরি পাইছি, খাবার টাবার কিচ্ছু পাইছি না। রোডও আইছি, সরকারি রাস্তা দাঁড়াইয়া আছি, আমরা গরু বাছুর নিয়ে বড় অসহায়। সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এখনও অর্ধেকের বেশি এলাকা পানির নিচে। বেড়েছে বন্যা কবলিতদের দুর্ভোগ। বিশুদ্ধ পানি ও শুকনো খাবারের অভাব বাড়ছে বন্যা কবলিত এলাকাগুলোতে। সরকারিভাবে 450টি আশ্রয় কেন্দ্র এবং বেসরকারিভাবে আরও 150-র বেশি আশ্রয় কেন্দ্রতে 600-র বেশি আশ্রয় কেন্দ্রে আমাদের প্রায় 1,60,000-এর অধিক মানুষ আশ্রয় নিয়েছে। সিলেটের সীমান্তবর্তী গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও সিলেট সদরে আটকে পড়া লোকজনকে উদ্ধারের পাশাপাশি ত্রাণ তৎপরতা চালাচ্ছে সেনা, নৌ ও বিমান বাহিনী। উদ্ধার তৎপরতা যোগ দিয়েছে বিজিবিও। আমরা চেষ্টা করছি সীমান্তের দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। এদিকে বাদ উপছে কুশিয়ারা নদীর পানি প্রবেশ করছে হবিগঞ্জ সদর, আজমিরিগঞ্জ, বানিয়াচং, নবীগঞ্জ ও লাখাই উপজেলায়। এই 5 উপজেলার নিম্নাঞ্চল নতুন করে প্লাবিত হয়েছে। বন্যায় আটকে পড়াদের 93টি আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে, বাড়ি ঘরে পানি, ছেলে মেয়ে চলা লেখাপড়া সব দিকে ক্ষতি হইতেছে। ঘরের মধ্যে গোলাও দানও হয়ে রয়েছে, দান হলায় মানুষ যান বাসন করছে। এদিকে অব্যাহত বৃষ্টি ও উজানের ঢলে আরও অবনতির দিকে যাচ্ছে কুড়িগ্রামের সার্বিক বন্যা পরিস্থিতি। পানিবন্দী হয়ে পড়েছে অন্তত 1.5 লাখ মানুষ। সংকট দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও শুকনো খাবারের। জায়গা নাকি আমাদের এই জায়গায় আমি মনে করেন ঘরে ঘরে মানুষ সবাই ঢুকে আছে। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টতে আছি। যার বাড়ি শুকনাত আছে তাকে খাদ্য দিয়ে যায়, আর আমাদের গুলির বাড়িতে কোনো খোঁজ খবর নেয় না। বিপদসীমার 37 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গাইবান্ধার ঘাঘট নদীর পানি। গত 24 ঘন্টায় ব্রহ্মপুত্রের পানি ফুলছড়ি পয়েন্টে বিপদসীমার 11 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 24 ঘন্টায় জামালপুরে যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 8 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 55 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখা দিয়েছে শুকনো খাবারের সংকট। ফরিদুর রহমান, জিটিভি নিউজ। রাজনৈতিক কর্মসূচি সীমিত করে সর্বাত্মকভাবে বন্যার্তদের পাশে দাঁড়াতে বিএনপি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বিকেলে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর বিএনপির বন্যা সংক্রান্ত জরুরি সভায় এই আহ্বান জানান তিনি। বন্যার্তদের জন্য সরকারের ত্রাণ কার্যক্রম পর্যাপ্ত নয় অভিযোগ করে সরকারি বরাদ্দ বাড়ানোর আহ্বান জানান বিএনপির এই নেতা। দলের নেতাকর্মীরা বন্যার শুরু থেকে নিজ উদ্যোগে মানুষের পাশে দাঁড়িয়েছে বলেও জানান তিনি। দেশে আবারও করোনা মহামারীর ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। করোনায় আক্রান্ত হয়ে আজ আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো 29,133 জন। এছাড়া সর্বশেষ 24 ঘন্টায় আক্রান্ত হয়েছেন 874 জন। সংবাদ বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য অধিদপ্তর আরও জানায়, মঙ্গলবার সকাল 8টা পর্যন্ত আগের 24 ঘন্টায় 8,093 নমুনা পরীক্ষা করা হয়েছে। এতে নতুন 874 জন সহ শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়ালো 19,58,074 জনে। আর নতুন 84 জন সহ মোট সুস্থ হয়েছেন 19,05,983 জন। দেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয় 2020 সালের 8 মার্চ।